সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মাঞ্চুরিয়ান। আমি এখানে বোনলেস মাংস নিয়েছি 250 গ্রামের মতো। আমি পানি জড়িয়ে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ আধা চা চামচের মতো, দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি পাপরিকার গুঁড়ো আধা চা চামচের মতো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন একটি ডিম ফেটে নিয়েছি, ওই ডিমটি পুরোটা দিয়ে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দেখুন মাংসটা ম্যারিনেট হয়েছে কিনা ঠিকঠাক মতো বুঝবেন যখন দেখবেন হাত থেকে তাড়াতাড়ি গড়িয়ে পড়ে যাচ্ছে না, ঠিক তখনই বুঝবেন যে মাংসটা ম্যারিনেট করা পারফেক্ট হয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে একটা সাইডে রেখে দিব 30 মিনিটের জন্য। এখানে চুলো একটা ফ্রাই প্যান নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, একে একে সমস্ত মাংসের টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটাকে ভেজে নিব সোনালি কালার করে। দেখুন গোল্ডেন কালার চলে আসছে। এখন আমি মাংসগুলোকে এক এক করে তুলে নিব। এখন দিয়ে দিব পরবর্তী স্টেপ। দেখুন বাকি মাংসগুলো দিয়ে আবারও মাংসগুলোকে ভেজে নিব, ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা চাইলে আর একটু হালকা করে ভেজে নিতে পারেন, কিন্তু এই মাংসের কালার যদি একটু ব্রাউনিশ আসে তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগে। এখানে চুলো একটি ফ্রাই প্যান নিয়েছি, দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি আদা এবং রসুন কুচি, দিয়ে ভালোভাবে একটু তেলের মধ্যে নেড়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজটা সবজি হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই জন্য আমি পেঁয়াজটাকে কুচি করে না দিয়ে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আপনারা চেষ্টা করুন এভাবে গোল গোল করে পেঁয়াজটাকে কেটে নিতে, তাহলে দেখতে সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি লাল এবং সবুজ ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামগুলোকে গোল করে 4 কোনা করে কেটে নিয়েছি। এখন এই সব কিছু ভালোভাবে একটু ভেজে নিব 2 থেকে 3 মিনিটের মতো। এই ক্ষেত্রে চুলার ভলিউম লো থেকে মিডিয়ামের মাঝামাঝি আছে। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা চিকেন স্টক। আমি এখানে ম্যাগি চিকেন স্টকটা ব্যবহার করেছি, আপনারা চাইলে হোমমেড চিকেন স্টকটাও ব্যবহার করতে পারেন। এখন চিকেন স্টকটাকে ভালোভাবে গলিয়ে নিব। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আমি এই টমেটো কেচাপটা বাসায় তৈরি করেছি। আমার চ্যানেলে অলরেডি এই টমেটো কেচাপটা আপলোড করা হয়েছে। আপনারা যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেল থেকে দয়া করে একটু ঘুরে আসবেন। দিয়ে দিচ্ছি অরিগানো, দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। আমি এখানে সব কিছু আধা চা চামচ করে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মিক্সচার। আমি এখানে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে 4 টেবিল চামচ নর্মাল পানি দিয়ে মিক্সচারটা তৈরি করে নিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণ হচ্ছে এতে করে গ্রেভিটা গাঢ় হবে। এখন সব কিছু আবারও ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে পাপরিকার গুঁড়ো। আপনারা চাইলে পাপরিকার গুঁড়ো স্কিপ করতে পারেন, কিন্তু পাপরিকার গুঁড়ো দিলে দেখতে সুন্দর লাগে, কালারটাও সুন্দর আসে, সেই জন্য আমি পাপরিকার গুঁড়ো অ্যাড করেছি। আপনাদের হাতের কাছে যদি পাপরিকার গুঁড়ো না থাকে তাহলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে ফুটন্ত গরম পানি, দিয়ে এটাকে রান্না করব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। দেখুন রান্না করা হয়েছে, পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এই ক্ষেত্রে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন মাংসটাকে রান্না করব আবারও 5 থেকে 6 মিনিটের জন্য। এই ক্ষেত্রে চুলার ভলিউম হাইতে আছে। এখন আমি চুলার ভলিউম হাইতে দিয়ে রান্না করব 5 থেকে 6 মিনিটের মতো। এই পর্যায়ে এসে আপনারা একটু লবণটা চেক করে নেবেন, যদি লবণ দরকার মনে করেন তাহলে আরেকটু লবণ অ্যাড করে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। আমি এখানে আস্ত দানা চিনিটা ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে আবারও সব কিছু ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন আমি রান্না করব আরও 2 মিনিট। রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এখন দিয়ে দিচ্ছি রোস্ট করা কিছু তিল। অবশ্যই তেলটা ব্যবহার করার আগে ভেজে নেবেন। দেখুন মাঞ্চুরিয়ানটা একেবারে পারফেক্টলি রেডি।
আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো ভিতরটা কতটা জুসি আর উপরটা কতটা ক্রাঞ্চি হয়েছে। তো আজকের রেসিপি এখানে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।